মুহতাসিম মুনতাহা চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখেন আমি আমাদের গলিতে একটা কুকুরের কতগুলি বাচ্চা হয়েছে দেখেন। এরা মানে কি বলবো, ডগ স্কোয়াড বলেন যে লিটল, হ্যাঁ পাপ্পি। হাই হাই দাও। ওরে বাবা, আরও আরও আছে তো। ভিউয়ার্স দেখেন এরা কি করে। ছয় সাতটা হবে। নিবি? হুম, ও এটা কত কিউট দেখতে, তাই না? এতগুলি। এটাকে নেওয়া লাগবে, সাদা সাদা কালো ওটাকে। ও তিনটা কালার, চারটা কালার একটার ভিতরে। হুম, এই যে এখানে আরেকটা আছে, নোংরা হয়েছে। গলির কুকুর বুঝে নিত। হুম, এরা খেলা করছে। কত ছোট, কতদিন হবে বয়স? মনে হয় 1 সপ্তাহ বা 10-15 দিন হবে, তাহলে অনেক দিন হয়ে গেছে। 1 মাস হয়ে গেছে। মাশাআল্লাহ, কত সুন্দর দেখতে কুকুরগুলি। হ্যাঁ, এগুলো যত্ন পাইলে 7টা। আবার করো, আবার করো। আরেকজন গুটি গুটি পায়ে আসতেছে।